কবিরা অনেক রঙিন, আবার কবিরায় অনেক ফ্যাকাশে। তাদের শব্দে থাকে জ্যোৎস্নার আলো, আবার বিষাদের আধারে ভাসে। ভালোবাসো কিংবা ঘৃণা করো, কবিরাই চিরন্তন সম্পদ। তাদের কলমে লেখা হয় জীবনে যত আনন্দ বিষাদের রূপকথা। কবিরা কখনো নির্বিকার, আবার কখনো ঝড়ের মতো তীব্র। তাদের অন্তরে প্রেমের মধু, আবার যন্ত্রণার বিষ। তারা উদাসীন হয়, কিন্তু হৃদয়ে পুষে রাখে বেদনা বহিত নদী। তাদের রূপকথায় লুকিয়ে থাকে বাস্তবের অন্ধকারও। কবিরা কখনো চুপ, আবার কখনো জ্বলন্ত আগুনের শিখা। তাদের প্রতিটি শব্দ হয় মধুময়, কিংবা তীব্র কটূক্তির বিষে ভরা। তারা হতে পারে কোমল শিশুদের মতো, আবার তাদের চেতনায় থাকে বজ্রপাতের শক্তি। কবিরা নরম তুলোর মতো, আবার কখনো বুলেটের মতো কঠোর। তারা ভালোবাসায় ভরিয়ে দেয়, আবার সত্যের তীক্ষ্ণ শানে বিদ্ধ করে। তাদের হাসি, তাদের কান্না সবটাই কাব্য হয়ে বয়ে যায়। তাদের শব্দে বাধা পড়ে দুঃখী হৃদয়ের দীর্ঘশ্বাস। তারা কখনো প্রেমিক, কখনো দার্শনিক, কখনো বিপ্লবী। তারা কলমের আঁচড়ে তৈরি করে সভ্যতার নতুন দিশা। তারা চিরকালে দুই মেরুর বাসিন্দা। তাদের মধ্যে লুকিয়ে থাকে সৃষ্টির আলো, আবার ধ্বংসের অন্ধকার। তুমি ভালোবাসো, তুমি ঘৃণা করো, তারা থাকবে নিজের নিয়মে। তাদের কলমে লেখা হবে মানবতার সবচেয়ে উজ্জ্বল আর অন্ধকারতম অধ্যায়ের গল্প। তাদের স্বল্প জ্ঞানের মনে হতে পারে, কিন্তু তাদের গভীরতা বোঝে শুধু ইতিহাস। তারা লম্পট নয়, তারা জীবন থেকে নেয় উপহার। তারা শুধু লেখে মনের গহীন গায়ের সমস্ত রং।